হাই প্লাস ফ্যান এগুলো হলো 36 ইঞ্চি, এটা হলো 1500 টাকা। আচ্ছা, 56 ইঞ্চি 1600 টাকা। এগুলো হলো 56 ইঞ্চি 1600, 36 ইঞ্চি 1500। সেঞ্চুরি আছে, সেঞ্চুরি খুব সুন্দর ফ্যান, চমৎকার একটা ফ্যান। রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1620 টাকা 56। আচ্ছা আচ্ছা। আর 17 হলো 1520 টাকা। লাহোর ফ্যান। আচ্ছা, এটা 2 টাকা 3টা কালার পাওয়া যায়। সিমেক্স ম্যাট, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টার মাল। আচ্ছা আচ্ছা। আপনি রিজনেবল দাম প্লাস কোয়ালিটিফুল মাল। এগুলি চাইনিজ লাইটই, ইম্পোর্টার মালই। এগুলি আপনার মনে করেন এক একটা লাইট মিনিমাম 5-6 ঘন্টা জ্বলবে। এমনি আমরা হোলসেল করি আর কি 270 টাকা। 270 টাকা বলেন কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম গুলিস্তানের ব্যস্ততম জায়গা, যেখানে যে মার্কেটটি আসলে ইলেকট্রিক মার্কেট নামেই পরিচিত, সুন্দরবন স্কোয়ার মার্কেট। এর আগেও ওনার আরেকটি দোকানে ভিডিও করেছে, এখন চলে এসেছি আবার অন্য আরেকটি দোকানে। সেই দোকানটিতে কি কি আইটেম আছে সেগুলো নিয়ে আমি কথা বলবো, তবে প্রথমেই ওনার পরিচয় জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আমি আনোয়ার হোসেন, ডিলার এন্টারপ্রাইজ 217 3 নম্বর গেট, গুলিস্তান। এটা হলো ফ্লাইওভারের নিচে সুন্দরবন স্কয়ার মার্কেট ঢুকতে ঠিক হাতে 3 নম্বর গেট ঢুকে হাতে ডান পাশে 217 নম্বর দোকান। ঢুকলে তো প্রথম মানে দুইটা দোকান পরেই আপনার দোকানটা, একটা দোকান পরে গেট থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। জি, 217 নম্বর দোকান। প্রিয় দর্শক, যারা সরাসরি চলে আসবেন তারা গেট দিয়ে উঠেই হাতের ডান পাশে তাকালে কিন্তু এই দোকানটি দেখতে পাবেন। এখানে কি কি আইটেম আছে আপনার? ফ্যান দিয়ে শুরু করতে চাই, ফ্যানগুলো দেখেন। আচ্ছা, তাহলে আমি প্রথমে ফ্যান দিয়ে শুরু করব। তবে দর্শকদেরকে বলে রাখি, যারা ইলেকট্রিক আইটেমের বিজনেস শুরু করেছেন কিংবা করার জন্য পরিকল্পনা করছেন, তাদের জন্য এই ভিডিওটি বেশ হেল্পফুল হবে বলে আমার বিশ্বাস। কারণ এখানে শুধু ফ্যান নয়, ফ্যান ছাড়াও ইলেকট্রনিক্স জগতের অনেক কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমরা প্রথমে শুরু করছি ফ্যান দিয়ে। তো কোনটা দিয়ে শুরু করব? আমরা প্রথমে এখান থেকে শুরু করি। হ্যাঁ, এগুলো আছে থাই প্লাস। থাই প্লাস, হ্যাঁ, থাই প্লাস ফ্যান। এগুলো হলো 36 ইঞ্চি, এটা হলো 1500 টাকা। আচ্ছা, 56 ইঞ্চি 1600 টাকা। 5 বছরের গ্যারান্টি, 5 বছর রিপ্লেস গ্যারান্টি। 85 অনিডা আছে। এগুলো হলো 56 ইঞ্চি 1600, 36 ইঞ্চি 1500। আচ্ছা আচ্ছা। এগুলো আছে আরাফাত। হ্যাঁ, এগুলো আছে হলো তাও একই রেট 1500 1600। আচ্ছা আচ্ছা। এখানে আছে সেঞ্চুরি আছে। সেঞ্চুরি খুব সুন্দর ফ্যান, চমৎকার একটা ফ্যান। রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1620 টাকা 56। আচ্ছা আচ্ছা। আর 17 হলো 1520 টাকা। আচ্ছা। আসলে এগুলো আছে খুব ভালো ফ্যান, অ্যাপেক্স ফ্যান। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক হাই রেটে বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা। এগুলা হোলসেল হলো আপনার 1620, 56, 17 হলো 1520 টাকা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সাথে এগুলা অন্যান্য আইটেম আছে। দেখেন আমাদের হিউজ পরিমাণ মাল আছে। আমাদের এই মাল ছাড়াও আমাদের গোডাউনে ভরপুর মাল আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা আরো নেক্সট অনেক মাল দেখাবো, নেক্সট আপলোড ভিডিও দিব। আচ্ছা, এখানে মানে টেবিল ফ্যান দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলা টেবিল ফ্যান আছে। হ্যাঁ, এটা আছে সনি। আচ্ছা, এটা হলো আপনার 600 টাকা। 600 টাকা। আর এই পাশে আছে লাহোর। হ্যাঁ, এটা আছে লাহোর ফ্যান। আচ্ছা, এটা 2 টাকা 3টা কালার পাওয়া যায়। এটা হলো 730 টাকা। আচ্ছা, 720 টাকা রাখবো ইনশাআল্লাহ। আপনাদের চ্যানেল উপলক্ষে 10 টাকা আরো কম। আচ্ছা, ঠিক আছে। নিচে এই সনিটার উপরে সনিটার মতই, এটা ম্যাক্স পাওয়ার। এগুলো সনি নামে আছে, ম্যাক্স পাওয়ার নামে। আপনি যে কোনো নামে চান আমি দিতে পারবো, তবে 1 সুইচ নিতে হবে। যদি আপনি কম নেন, अवेलेबल সনি নামে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইস হলো 780 টাকা। 780 টাকা। জি। এগুলো আছে জনি ফ্যান। জনি বহুমুখী ব্যবহার। এগুলো খুব সুন্দর, অরিজিনাল জনি। এটা হলো 730 টাকা। হোলসেল 730 টাকা। আচ্ছা। এটা ঢাকার বাইরে সব জায়গায় আমরা পাঠাতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে অনিডা তো আমরা দেখিয়েছিলাম না? হ্যাঁ, অনিডা আছে। এখানে অনিডার অনেক ফ্যান দেখা যাচ্ছে। জি, এগুলো আছে নোহা নামে। এগুলো 750 টাকা। নোহা। জি। এছাড়াও আমাদের কাছে আরো সাবজেক্ট ফ্যানও পাওয়া যায়, নিতে পারবেন। আবার শীতের আইটেম দেখাবো। আচ্ছা, এদিকে আসছে, এই যে দেখেন, এই সিবিসি ফ্যান ম্যাজিক গোল্ড। হ্যাঁ, আচ্ছা। এটা নিতে পারবেন হলো 2020 টাকা 56 ইঞ্চি। খুবই সুন্দর। 48 ইঞ্চি পাওয়া যায় একই দাম। আচ্ছা আচ্ছা। আর কাছে থাই প্লাস। হ্যাঁ, থাই প্লাস দেখা যাচ্ছে। আচ্ছা, ফ্যান ছাড়া আর কি আছে? ইকোনো আছে। আচ্ছা, এই পাশে আমরা দেখছি চার্জার লাইট আছে, পানির ফিল্টার আছে। আচ্ছা আচ্ছা। সিমেক্স ম্যাট, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টার মাল। আচ্ছা আচ্ছা। আপনি রিজনেবল দাম প্লাস কোয়ালিটিফুল মাল। আচ্ছা, এটা কতক্ষণ একবার চার্জ দিলে? মিনিমাম 2-3 দিন চালানো যাবে। 2-3 দিন চালানো যাবে ফুললি চার্জ দিয়ে নিলে। র্যান্ডমই চালায়? হ্যাঁ, র্যান্ডম চালায়। আচ্ছা আচ্ছা। আবার ব্যবহার করার পর দেখা গেছে আজকে 1 ঘন্টা চালাইছে বা 2 ঘন্টা চালাচ্ছে, তারপর আপনি যদি এটা সাথে সাথে আপনি আপনাকে চার্জ দিয়ে রাখেন, দীর্ঘ সময় ব্যাটারি ব্যাকআপ দিবে, টাইমটা। ব্যাটারি সার্ভিসটা খুব ভালো। এটা তো চায়না? হ্যাঁ, এটাও চায়নার মাল। এটা আমাদের সরাসরি ইম্পোর্ট করা মাল। আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? হ্যাঁ, 6 মাস আমরা একটা গ্যারান্টি দেই, ওয়ারেন্টি দেই। যদি সমস্যা হয় দেখা গেছে, এটা আমরা স্বাভাবিকভাবে এখান থেকে মার্কেট থেকে যদি আমরা এটা কমপ্লিট করে দিতে পারি, তাহলে আর কোনো সমস্যা নেই, কাস্টমার নিয়ে সুবিধা পাই, এতটুকু সার্ভিস। আচ্ছা, ঠিক আছে। আপনার এখানে বেশ কিছু লাইট দেখা যাচ্ছে। এগুলা কি ধরনের বা কত টাকার মধ্যে?
এগুলি চাইনিজ লাইটই ইম্পোর্টের মালই। এগুলি আপনার মনে করেন এক একটা লাইট মিনিমাম 5-6 ঘন্টা জ্বলবে এমনি মনে আসে, 5-6 ঘন্টা জ্বলবে। রিজনেবল প্রাইস, আমরা হোলসেল করি আর কি 270 টাকা। 270 টাকা বলেন কি এত সস্তা? হ্যাঁ রিজনেবল দাম। আর আলোটা দীর্ঘ সময় বিকাশ দেবে। আচ্ছা এটা রিচার্জেবল টর্চ লাইট, রিচার্জেবল এগুলো রিচার্জেবল টর্চ লাইট। ও আর এই ছোটগুলো কারেন্টে চালানো যায়। আর ছোটগুলো হ্যাঁ ছোটগুলো এগুলো মোটামুটি সার্ভিস ভালো, 2-3 ঘন্টা চলবে। 2-3 ঘন্টা চলবে? হ্যাঁ 2-3 ঘন্টা চলবে। এটা মডেলটা হচ্ছে SD 86-76A, আর একটা আছে 86-70। ঠিক আছে, 86-70 আর কি বলা হয়। সার্ভিসটা মোটামুটি ভালো। আচ্ছা এটার দাম কত? এটা পরে আপনার 130 টাকা হোলসেল করি আমরা। অনলি 130 টাকা? 130 টাকা এখানে রিজনেবল দাম। এখানে একটা ফ্যান দেখা যাচ্ছে, জি সুপার মুন, এটার দাম কত? এটা পরে হোলসেল পরে 1080 টাকা। 1080 টাকা রিচার্জেবল ফ্যান প্লাস সাথে লাইট আছে। ও আচ্ছা লাইটও জ্বলবে? লাইটও জ্বলবে। আচ্ছা আচ্ছা, এই ফ্যানগুলো মোটামুটি সার্ভিস ভালো। আচ্ছা এই সুপার মুনের যত লাইট আছে, তারপরে ফ্যান আছে, আবার এই সাইডে আবার টর্চ লাইটও আছে। আচ্ছা টর্চ লাইট কোনগুলো? টর্চ লাইট আছে টর্চ লাইট তো না, এটা হচ্ছে আপনার চার্জার লাইট এগুলি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার জয়কালী নামে। এটাও চাইনিজ প্রোডাক্ট। এটাও মোটামুটি সার্ভিস ভালো, আলো ভালো। আচ্ছা আচ্ছা, আপনি এগুলি আমাদের এখানে হোলসেল করি আমরা 210 টাকা একটা। 79-25 এই লাইটটা হচ্ছে 220 টাকা হোলসেল। আর পাশে একটা আরেকটা আছে এই যে আপনার 79-32 মডেল, এটা হচ্ছে আপনার মনে করেন 210 টাকা। ও ঠিক আছে, মোটামুটি রিজনেবল দাম এগুলি। আচ্ছা এটা কি লাইট? এটা হচ্ছে আপনার 68-81 এই মডেল। এই লাইটটা মোটামুটি সার্ভিস ভালো। এখন আপাতত এটা সার্ভিসটা নাই, মালটা নাই। আমরা আগে ইম্পোর্ট করছি যখন, তখন এটা শেষ, এখন আসে না, আবার আসলে হবে। আচ্ছা এই পাশে বেশ কিছু লাইট। এটা হচ্ছে সুপার মুন, ওই লাইটটাই, ওই যে সুপার মুন চার্জার, ওই কোম্পানির এই লাইটটা। ও আচ্ছা আচ্ছা, এটা আরেকটা মডেল। আচ্ছা এখানে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্রাইট স্টার লাইট। এটা আপনার মোটামুটি 4 ভোল্ট ব্যাটারি, মিনিমাম 6 ঘন্টা ব্যাকআপ দিবে চার্জ। আচ্ছা একটানা 6 ঘন্টা 7 ঘন্টা চলবে। ছোট লাইটের মধ্যে মোটামুটি এটা সার্ভিস ভালো আছে। এখানে রিজনেবল দামে পাওয়া যাবে। এটা হচ্ছে 580 টাকা। 580 টাকা মাত্র। আচ্ছা আর এটা 580 টাকা। হারিকেনের মতো এটা হলো সুপার কিং মডেল, হচ্ছে 179C। এটা চারপাশে আলো দিবে। আচ্ছা এটা 6 ভোল্টের ব্যাটারি আছে ভিতরে। 5 থেকে 6 ঘন্টা চলবে একটানা 5 থেকে 6 ঘন্টা চলবে। এটা ইউ সিস্টেম আছে, টিউব প্লাস প্যাচ সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, একটা প্যাচ একটা ইউ। হ্যাঁ একটা প্যাচ সিস্টেম, এটা ইউ। আচ্ছা আচ্ছা, তোমরা এটারও সার্ভিস ভালো, আলো ভালো, চারিদিকে আলো আসে। আর এগুলো প্রাইস কত? উপরে গেলে প্রাইস 650 টাকা। আর এটা বড় সাইজ? হ্যাঁ এটা বড় সাইজ, আর এটা ছোট? হ্যাঁ এটা একটু ছোট। আচ্ছা টিউবটা ছোট, হারিকেনের মতো দেখতে অনেকটা। ওইটার সার্ভিসও মোটামুটি ভালো। ওইটা? হ্যাঁ হ্যাঁ উপরে যেটা, হ্যাঁ উপরে এটা। আচ্ছা আচ্ছা, তো এটাও মোটামুটি 4 থেকে 5 ঘন্টা চলবে। এটাও 500 টাকা হোলসেল রেট, 510 টাকা 500 টাকা এরকম। আচ্ছা এখানে দুইটা মডেল নাকি? হ্যাঁ দুইটা মডেল আছে, এই একটা মডেল, এটা পাশাপাশি দুইটা মডেল। আর এই যে ল্যাম্প, ওটা হচ্ছে টেবিল ল্যাম্প, শুধু কারেন্টে জ্বলবে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 280 টাকা করে। 280 টাকা করে হোলসেল রেট, 280 টাকা করে, 510 মডেল। তো প্রিয় দর্শক, এই দোকানের আসলে অসংখ্য আইটেম আছে যেগুলো একটি ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা এই দোকানের আরো বিভিন্ন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে যাব বিভিন্ন সময়, সেই ভিডিওগুলো দেখে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের এই পর্বটা এখানে শেষ করছি। তবে শেষ করার আগে আমি এই ভাইটির পরিচয়টা জানতে চাচ্ছি বা আমার দর্শকদেরকে জানাতে চাচ্ছি, কারণ আপনি তো প্রথম থেকে ছিলেন না। ঠিক আছে, আপনার নামটা? আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন খান। আচ্ছা, এই দোকানে এসে হাতে ধরে দেখে বুঝে প্রোডাক্ট নেওয়ার আহ্বান জানিয়ে আজকের এই পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওগুলোতে, নতুন নতুন আইটেম নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।